সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে রেল যোগাযোগে বিপ্লব ঘটতে যাচ্ছে। আগামীতে ৬৪ জেলায় রেল নেটওয়ার্ক গড়ে তুলতে যে মহাপরিকল্পনা নেওয়া হয়েছে তার খানিকটা চলতি বছরে বাস্তবায়িত হতে যাচ্ছে। আগামী মাসে প্রথমবারের মতো ট্রেনে চলার নতুন অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছেন পদ্মা পাড়ের মানুষ। কিন্তু কবে থেকে পদ্মা পাড়ি দিয়ে ট্রেনে করে ঢাকায় যাতায়াত করতে পারবেন এই অঞ্চলের মানুষ? এই রুটে কি আগের প্রস্তাবিত ভাড়াই থাকছে নাকি নতুন করে ভাড়া প্রস্তাব করা হয়েছে? সেই সাথে আগামী মাসে কক্সবাজারের মানুষও ট্রেন দেখতে যাচ্ছে। পর্যটন নগরীতে কবে ট্রেন যাচ্ছে? ঢাকা থেকে কক্সবাজারে ট্রেনে করে কবেই বা যাওয়া যাবে, বা এই রুটের বাণিজ্যিক যাত্রা শুরু হচ্ছে কবে? অন্যদিকে মোংলাতে আগামী মাসেই ট্রেন চলবে। সব মিলিয়ে নভেম্বর মাসেই ট্রেনের পালকে নতুন মাত্রা যুক্ত হতে যাচ্ছে। একে একে কয়েক জেলাতে নতুন ট্রেন যাত্রা শুরু করতে যাচ্ছে রেলওয়ে। আমাদের এবারের পর্বে বাংলাদেশে বদলে যাওয়া রেলওয়ের গল্পই শোনাবো। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমানে সড়ক পথে বাস আর ট্রেন এবং নৌপথে এই তিনটি মাধ্যমে সহজে যাতায়াত করতে পারছেন এদেশের মানুষ। তবে সব জেলাতে ট্রেন লাইন না থাকার কারণে সড়কের ওপর নির্ভর করতে হয়। এতে করে দুর্ঘটনা সহ পণ্য পরিবহনে খরচও বেশি হচ্ছে, যার কারণে আধুনিক যোগাযোগ ব্যবস্থার শতভাগ সুফল পাচ্ছেন না এদেশের মানুষ। ফলে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যমাত্রা পূরণেও খানিকটা বাধা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের একটি বড় অংশ অর্থাৎ দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলা রেল নেটওয়ার্কের আওতার বাইরে ছিল, যার মূল কারণ ছিল পদ্মা নদী। খরস্রোতে পদ্মাই আলাদা করে রেখেছিল এই অঞ্চলকে। পদ্মার বুকে স্বপ্নের সেতুটি নির্মিত হওয়ায় নতুন করে আশার আলো দেখা দিতে শুরু করে। সরকারও পরিকল্পনা গ্রহণ করে আগামীতে সারা দেশে রেল নেটওয়ার্ক গড়ে তোলার। বর্তমানে দেশের ৪৩টি জেলা রেল নেটওয়ার্কের আওতায় রয়েছে। আগামী ২০৪৫ সালের মধ্যে ৬৪ জেলার রেল নেটওয়ার্ক গড়ার লক্ষ্য বাস্তবায়নের দিকে এগিয়ে চলছে বাংলাদেশ। রেল নেটওয়ার্ককে সারা দেশে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পদ্মা সেতুতে ট্রেন চলাচলের শুরুর মধ্য দিয়ে ১০ অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুতে ট্রেন চলাচলের উদ্বোধন করেন। এতে করে এই অঞ্চলে রেল যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচিত হয়। পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার রেল লাইন নির্মিত হচ্ছে। প্রথম দফায় ঢাকা থেকে যশোর পর্যন্ত ট্রেনটি যাচ্ছে না, ভাঙ্গা পর্যন্ত ৮২ কিলোমিটার ট্রেন চলবে। ১০ অক্টোবর উদ্বোধন হলেও নানা কারণে সেটি বাণিজ্যিক যাত্রা শুরু করতে পারেনি রেলওয়ে। ঢাকার কমলাপুর থেকে ভাঙ্গা স্টেশন পর্যন্ত ৮২ কিলোমিটার পথ প্রস্তুত। বাণিজ্যিক ট্রেন চলাচলের অপেক্ষায় এখন পদ্মা পাড়ের মানুষ। সেই অপেক্ষার পালাও শেষ হচ্ছে। বর্তমানে এই রেলপথের যাত্রীদেরকে বরণ করে নিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। চলছে যাত্রী ও পণ্যবাহী ট্রেন চলাচলের শিডিউল তৈরির কাজ। এসব কাজগুলো শেষ করে আগামী ১ নভেম্বর থেকে ঢাকা ভাঙ্গা রেলপথের যাত্রী ও পণ্যবাহী ট্রেন চলাচল শুরু করবে। রুটটিতে প্রথমেই সুন্দরবন, বেনাপোল ও মধুমতি ৩ জোড়া ট্রেন চালানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, মধুমতি ট্রেনটি পদ্মা উত্তর অতিক্রম করে ভাঙ্গা হয়ে যাবে রাজশাহী, আর সুন্দরবন যাবে পদ্মা সেতু হয়ে খুলনা। বেনাপোল এক্সপ্রেস যাবে পদ্মা সেতু হয়ে যশোরের বেনাপোল। বর্তমানে পশ্চিমাঞ্চল রেলে ঢাকা থেকে খুলনা যেতে সময় লাগে ১০ থেকে ১২ ঘন্টা, কিন্তু নতুন এই রেলপথে মাত্র ৩ ঘন্টায় যশোর ও ৪ ঘন্টায় খুলনায় পৌঁছানো যাবে। এই রেলপথের ঢাকার সঙ্গে যশোরের দূরত্ব কমবে ১৯৩ কিলোমিটার। ফলে এই সেতুতে ট্রেন চলাচলের মধ্য দিয়ে নতুন এক সম্ভাবনার দুয়ার খুলতে যাচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার জন্য। সাধারণ মানুষ ভোগান্তিবিহীন আর স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে পারবে রেল সেতুর উপর দিয়ে। অন্যান্য যানবাহনের তুলনায় ট্রেন যাত্রা নিরাপদ ও সাশ্রয়ী। পদ্মা সেতুতে রেল সংযোগ খুলে যাওয়ায় মানুষ এখন নিরাপদ ও সাশ্রয়ে ট্রেনে যাতায়াত করতে পারবে বলে মনে করা হচ্ছে, আর এজন্য এই অঞ্চলের মানুষ অপেক্ষায় প্রহর গুনছে। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত ১০টি স্টেশন রয়েছে, যার মধ্যে মাওয়া স্টেশন সহ ৭টি নতুন করে নির্মিত হচ্ছে। বাকি ৩টি স্টেশনকে আধুনিকায়ন করা হয়েছে। পদ্মা সেতু দিয়ে ঢাকা ভাঙ্গা রুটের ভাড়া নির্ধারণ প্রক্রিয়াও প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানা গেছে।
আগে যে ভাড়া প্রস্তাব করা হয়েছিল তা বাদ দিয়ে নতুন করে ভাড়া প্রস্তাব করা হয়েছে বলেও রেলওয়ের কয়েকটি সূত্র জানিয়েছে। প্রথম প্রস্তাবনায় ঢাকা ভাঙ্গা রুটে মেইল ট্রেনে 120 টাকা, কমিউটার ট্রেনে 145 টাকা, আন্তনগর ট্রেনের শোভন চেয়ারে 350 টাকা, এসি চেয়ারে 667 টাকা, এসি সিট 805 টাকা এবং এসি বার্থ 1202 টাকা নির্ধারণ করা হয়। সংশোধিত প্রস্তাবনায় বলা হয়েছে মেইল ট্রেনে 80 টাকা, কমিউটার ট্রেনে 100 টাকা, শোভন চেয়ার 230 টাকা, এসি চেয়ার 443 টাকা, এসি সিট 529 টাকা এবং এসি বার্থ 794 টাকা প্রস্তাব করা হয়েছে। প্রথম দফার প্রস্তাবিত ভাড়া সংশোধন করে নতুন প্রস্তাবিত ভাড়াটি খুব শিগগিরই অনুমোদন হবে বলে জানা গেছে। এই প্রস্তাবিত ভাড়াকে যৌক্তিক হিসেবে দাবি করেছে রেলওয়ে। বর্তমানে দেশে লোকাল, মেইল, কমিউটার ও আন্তনগর এই 4 ধরনের ট্রেন চলাচল করে। লোকাল ট্রেনের ভাড়া কিলোমিটার প্রতি 39 পয়সা আর আন্তনগর ট্রেনের ভাড়া নন এসি শ্রেণীর ভিত্তি ভাড়া 1 টাকা 17 পয়সা প্রস্তাব করা হয়েছে আর কিলোমিটার প্রতি এসি শ্রেণীর ভিত্তি ভাড়া 1 টাকা 95 পয়সা প্রস্তাবিত। ভাড়া কমানোর বিষয়ে কমিটি কাজ করছে। বাসের চেয়ে যেন ট্রেনের ভাড়া বেশি না হয় সেদিক বিবেচনা করেই এই রুটের ট্রেনের ভাড়া নির্ধারণ করা হচ্ছে বলেও জানা গেছে। এই পদ্মা সেতুকে ঘিরে দেশের রেল নেটওয়ার্ক বদলে যাচ্ছে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেলপথ নির্মিত হচ্ছে, যার দৈর্ঘ্য 172 কিলোমিটার। যশোর পর্যন্ত রেলপথের কোথাও কোনো লেভেল ক্রসিং রাখা হয়নি। একই সাথে দেশে এই প্রথম উড়াল পথে রেল লাইন নির্মিত হয়েছে। পাথরবিহীন রেল লাইন এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে দেশের রেল যোগাযোগ ব্যবস্থাকে, যা আগে কখনো দেশের মাটিতে দেখেনি এই দেশের মানুষ। এই রেলপথ দিয়ে কোনো ধরনের ঝাঁকুনি ছাড়াই চলতে পারবেন এই পথের রেল যাত্রীরা। সেই সাথে ভিন্ন রকমের এক পরিবেশ দেখতে পাবেন। চিরচেনা বাংলার সবুজ তেপান্তরের মাঠ পেরিয়ে এই রেলপথ হিস হিস করে ছুটে যাবে গন্তব্যে। এই প্রকল্পের তৃতীয় অংশ ভাঙ্গা যশোর 87 কিলোমিটার রেল লাইন নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুততার সাথে। এই অংশে বর্তমানে 78%-এরও বেশি কাজ শেষ হয়েছে। 2024 সালের জুনে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে জানা গেছে। সরাসরি সড়ক যোগাযোগের পর সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হলে আমূল পাল্টে যাবে এই অঞ্চলের মানুষের জীবনমান। 3 কোটিরও বেশি মানুষ সরাসরি উপকৃত হবেন এই রেল নেটওয়ার্কের। বলা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধিতে প্রায় 1.5% অবদান রাখবে এই রেল যোগাযোগ। এর উপর ভিত্তি করে দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এদিকে মোংলা সমুদ্র বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে মোংলা খুলনা রেলপথ নির্মিত হচ্ছে। 31 অক্টোবরের মধ্যে এর নির্মাণ কাজ পুরোপুরি শেষ হবে। 9 নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই রেলপথ উদ্বোধন করবেন। খুলনার সঙ্গে মোংলার রেল যোগাযোগ স্থাপিত হলে এ বন্দরের সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। এতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল ও ভুটান রেলপথ দিয়ে সহজেই মোংলা বন্দর ব্যবহার করতে পারবে। আগে সড়ক ও নদীপথে এ বন্দরের পণ্য পরিবহন হতো। রেলপথে পণ্য পরিবহনে খরচ কম, এর সুবিধা পণ্যের উপর যোগ হবে। ফলে দেশের অর্থনীতিতে আরেকটি নতুন পালক যুক্ত হবে। অন্যদিকে নতুন আরেকটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। পাহাড় বনাঞ্চলের মধ্য দিয়ে ট্রেনে চেপে পর্যটন নগরী কক্সবাজারে যাওয়ার পথ তৈরির কাজ শেষ হয়েছে। ঢাকা কক্সবাজার রুটে সরাসরি লাল সবুজের নতুন ট্রেন চালু হচ্ছে। 130 কিলোমিটার গতিতে ছুটবে নতুন সেটের এই ট্রেনগুলো, যা কিনা হবে দেশের সবচেয়ে দ্রুততম রেল। ফলে দ্রুতগতির ট্রেন চলাচল শুরু হলে রেল যোগাযোগ খাতে আসবে বৈপ্লবিক পরিবর্তন। দোহাজারি থেকে রামু হয়ে কক্সবাজার এবং রামু থেকে মিয়ানমারের ঘুমধুম পর্যন্ত সিঙ্গেল লাইন ডুয়েল গেজ ট্র্যাক নির্মাণ প্রকল্পটি 2 অংশে বিভক্ত। এতে চট্টগ্রামের দোহাজারি থেকে রামু হয়ে কক্সবাজার পর্যন্ত 100.83 কিলোমিটার রেলপথ প্রথম ধাপে নির্মাণ করা হচ্ছে। পরের ধাপে কক্সবাজার থেকে মিয়ানমার সীমান্তের ঘুমধুম পর্যন্ত 28.75 কিলোমিটার নির্মাণ করা হবে। এর মধ্যে দোহাজারি থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইনটি নির্মাণ কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে, অর্থাৎ পুরো পথ সংযুক্ত হয়েছে রেল লাইনের মাধ্যমে।
বর্তমানে ঢাকার সঙ্গে চট্টগ্রাম পর্যন্ত রেলপথের দূরত্ব ৩২০ কিলোমিটার। চট্টগ্রাম থেকে দোহাজারী পর্যন্ত রেলপথের দৈর্ঘ্য ৪০ কিলোমিটার। এর সঙ্গে কক্সবাজার যুক্ত হওয়ার মধ্য দিয়ে ঢাকা থেকে কক্সবাজার রেলপথের দূরত্ব ৪৬০ কিলোমিটার। এই পথের রেল লাইন বসানোর কাজ শেষ হয়েছে, এখন অপেক্ষা ট্রেন চলাচলের। চট্টগ্রামের দোহাজারী কক্সবাজার নতুন রেল লাইন ১২ নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ২ নভেম্বর দোহাজারী কক্সবাজার রেল লাইনে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হবে। তবে পুরোপুরি এই রুটের কাজ শেষ না হওয়ায় এখনই বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হচ্ছে না। এই রুটটি দিয়ে ট্রেনে যাতায়াত করতে হলে উদ্বোধনের পরেও আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। আগামী বছরের মাঝামাঝি সময়ে চলে যেতে পারে বলেও জানা গেছে। আপাতত সোনার বাংলা ও সুবর্ণ এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাবে বলেও জানা গেছে। এই ট্রেনগুলো আগামী জুন থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী জুন মাস থেকে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করবে এই ট্রেনগুলো। বর্তমানে কক্সবাজারের ঝিলংজায় নির্মিত দৃষ্টিনন্দন আইকনিক রেল স্টেশনটির কাজ অনেকাংশে শেষ হয়েছে। স্টেশনটির অবকাঠামো সম্পূর্ণভাবে দৃশ্যমান হয়েছে। বর্তমানে ভেতরের কাজ এগিয়ে চলছে। এই রুটে বাণিজ্যিক যাত্রার আগেই এই স্টেশনটি সম্পূর্ণভাবে প্রস্তুত করা হবে বলে জানা গেছে। ভবিষ্যতে এই রেল লাইন মহেশখালীর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পর্যন্ত সম্প্রসারিত হবে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রী, যা দেশের অর্থনীতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে সহায়তা করবে। আসুক নতুন দিন, লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না। আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে আমাদেরকে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।